এটাতে পাওয়ার আগের চেয়ে বেশি এবং র পাওয়ার একটা ফিল করা যাচ্ছে। এবিএস এর কারণে ব্রেকিং আগের চেয়ে ইমপ্রুভ করেছে। নতুন কালার গ্রাফিক্স গুলো অনেক অ্যাট্রাকটিভ। আমরা টিম দেশি বাইকের এখন আছি পূর্বাচল 300 ফিটে। আমরা আসছি মূলত একটা বাইকের রিভিউ করার জন্য, বাট বৃষ্টির কারণে এখন এই কারের মধ্যে বসে আছি। সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিউ GPX Demon GR165RR। সো এই বাইকটার রিভিউ আদৌ আজকে আমরা করতে পারবো কিনা আই ডোন্ট নো, বাট চেষ্টা অবশ্যই করব। সো আনটিল দেন সাথেই থাকুন। আর যারা দেশি বাইকের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সহজ কথা কইতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। আর তাই এই সহজ কথাটাই আপনাদেরকে সবার আগে সহজভাবে বলবো। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তারা সবার আগে জানতে চাবেন যে GPX Demon GR165RR এ নতুন কি কি চেঞ্জেস রয়েছে, তো সেটাই আপনাদেরকে সবার আগে জানাবো। আর একটা শর্ট ওভারভিউ আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো। সো আনটিল দেন যারা আমাদের দেশি বাইকের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে দেশি বাইকারের নতুন কোনো ভিডিও আপনারা মিস না করেন। আগের এডিশনটির নাম ছিল GPX Demon GR165R, যেখানে নতুন এডিশনটির নামের সামনে নিউ এবং পেছনে আরো একটি আর যুক্ত হয়েছে। সুতরাং এটির নাম এখন নিউ GPX Demon GR165RR। আগের ইঞ্জিনটি ছিল 2 ভালভের, যেখানে নতুন ইঞ্জিনটিতে থাকছে হাইপার 4 ভালভ। নতুন এই ইঞ্জিনটি আগের চেয়ে বেশি হর্স পাওয়ার প্রডিউস করবে। আগের ইঞ্জিনটি 17.8 bhp ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারত, যেখানে নতুন এই ইঞ্জিনটির ম্যাক্সিমাম পাওয়ার 19.2 bhp, যা ইয়ামাহা R15 V4, হোন্ডা CBR 150R এবং সুজুকি GSX-R এর চেয়েও বেশি। তবে টর্ক আগের চেয়ে কিছুটা কমেছে। আগের ম্যাক্স টর্ক ছিল 16 নিউটন মিটার, রাইট নাও এটি 50 নিউটন মিটার অফ টর্ক প্রডিউস করতে পারবে। আগের ভার্সনটিতে ABS ছিল না, যেটি নতুন ভার্সনটিতে যুক্ত করা হয়েছে, যার ফলে ব্রেকিং কনফিডেন্স এখন আগের চেয়ে বেটার। কালার এবং গ্রাফিক্সেও চেঞ্জ এসেছে। চেসিস কালার এখন অ্যাশ এবং এক্সস্ট কভারের কালারেও চেঞ্জ থাকছে। এছাড়া স্মোকি উইন্ডশিল্ড এবং ফুয়েল ট্যাঙ্কে কার্বন ফাইবার গ্রাফিক্স এটাতে বাড়তি মাত্রা যুক্ত করেছে। ফুটপ্যাকের পজিশনেও একটু চেঞ্জ এসেছে, তাই রাইডিং পজিশন আগের চেয়ে কিছুটা আলাদা মনে হবে। এই চেঞ্জেসগুলোই ছিল নিউ GPX Demon GR165RR এ। GPX অনেক আগে থেকেই একটা পাওয়ারফুল বাইক, সো এখন 4 ভালভ ইঞ্জিন যুক্ত হয় এটি আগের চেয়ে আরো বেশি পাওয়ারফুল হবে, সো দ্যাট এটা মার্কেটে অনেক বেশি সাড়া ফেলবে আই থিঙ্ক। বাইকটির লেটেস্ট প্রাইস চেক করুন ভিডিওটির ডেসক্রিপশন বক্সে। আর এখন থেকে এই বাইকটি Speedoz Limited এর সকল অথরাইজড শোরুমে পাওয়া যাবে। বাংলাদেশে GPX এর অথরাইজড ডিস্ট্রিবিউটর Speedoz Limited রিসেন্টলি এই বাইকটি বাংলাদেশে নিয়ে আসলো। এই সেম কালার গ্রাফিক্সের বাইক কিন্তু থাইল্যান্ডে অ্যাভেলেবেল এবং বেশ কিছুদিন থেকে বাংলাদেশের মোটরসাইকেলিস্টদের মধ্যে এই কালার গ্রাফিক্সগুলো নিয়ে আলোচনা এবং ডিসকাশন সোশ্যাল মিডিয়াতে দেখা যেতে। সো ফাইনালি এটা দেখার পালা যে বাইকাররা এটাকে কিভাবে গ্রহণ করে। এর আগের ভার্সনটি যখন আমরা লং টাইম টেস্ট করেছিলাম সেই রিভিউতে আমরা বলেছিলাম যে এর
টায়ার নিয়ে আমাদের একটা আপত্তি রয়েছে। আসলে সিএসটি টায়ারের রোড গ্রিপ একটু কম এবং স্লিপারি সারফেসে এটা একটু ট্র্যাকশন কম পায়। সো টায়ারটা যদি চেঞ্জ করা হতো আমার মনে হয় আরো বেশি ভালো হতো। বাট একটা জিনিস হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস অ্যাড করার কারণে এর ব্রেকিং কনফিডেন্স এখন আগের চেয়ে অনেক বেটার। সো চাইলে আপনারা টায়ারটা চেঞ্জও করে নিতে পারেন, এতে হয়তো বা ব্রেকিংটা আরো ইমপ্রুভ করবে। আজকের এই ভিডিওটি কোনো রিভিউ না বলাই উচিত, বরং আমরা চেষ্টা করেছি নতুন এই জিপিএক্স ডেমন GR165RR এ যে চেঞ্জগুলো এসেছে সেগুলো আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার। ইন ফিউচারে চেষ্টা করব এই বাইকটি লং টার্ম চালিয়ে যে এক্সপেরিয়েন্সগুলো হয় তা নিয়ে একটি টেস্ট রাইড রিভিউ আপনাদের সামনে তুলে ধরার। সো আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোটরসাইকেল রাইডের সময় অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। লিভ ফ্রি, রাইড সেফ।